আর আমার পাশে ইসলামী ব্যাংক হাসপাতাল। আর এখন পর্যন্ত পুলিশের সঙ্গে এখনো দেখা হয় নাই, আর দেখা হইলে জানি না কি বলবে। আর মোটামুটি আপনার প্রেসক্রিপশন একটা পকেটে রাখছি। আর এটা শুধু আমি না, এখানে যারা আছে তাদের সবার কাছে মোটামুটি প্রেসক্রিপশন একটা পাওয়া যাবে। ওকে, এখন রাইড শুরু করছি। আর অলরেডি লকডাউন শুরু হয়েছে। আর আমি এখন আছি রয়্যালের মোড়। আর এইখান থেকে আপনার ডাক বাংলা ফেরিঘাট হয়ে আপনার শপিং কমপ্লেক্স ওদিকটা এগোচ্ছি। আর মোটামুটি আপনাদের লকডাউনের আপডেটটা জানানোর চেষ্টা করছি। আর এদিকে আপনার লোকজন খুবই সীমিত দেখা যাচ্ছে। আর এখানে দোকানপাট সবই বন্ধ। আর আমার পাশে ইসলামী ব্যাংক হাসপাতাল। আর কিছু কিছু লোক থাকে যারা পুলিশের পিটানি খাইতে রাজি আছে, কিন্তু মাস্ক তারা ব্যবহার করবে না। আর এখান থেকে আপনার কিছু দূর গেলেই আপনার ফেরিঘাট। আর এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে দোকানগুলো সবই বন্ধ করে রাখছে আগে থেকেই। আর এখন পর্যন্ত পুলিশের সঙ্গে এখনো দেখা হয় নাই। আর দেখা হইলে জানি না কি বলবে। আর মোটামুটি আপনার প্রেসক্রিপশন একটা পকেটে রাখছি। আর এটা শুধু আমি না, এখানে যারা আছে তাদের সবার কাছে মোটামুটি প্রেসক্রিপশন একটা পাওয়া যাবে খোঁজ নিয়ে দেখলে। ওকে, এখন চলে যাচ্ছে আপনার ডাক বাংলা ফেরিঘাট। আর এখানে মোটামুটি লোকজন তেমন একটা নাই বললেই চলে। আর এখান থেকে আপনার শপিং কমপ্লেক্স ওদিকটা এগোচ্ছে। Atomic particles traveling near the speed of light do decay more slowly than stationary particles. As strange and counterintuitive as it seems, time dilation is a law of nature. এখনই চলে যাচ্ছি আপনার ডাক বাংলা, পাশেই জলিল টাওয়ার মার্কেট শপিং কমপ্লেক্স। আর এখানে মার্কেটগুলো বন্ধ, এখানে টুকটাক লোকজন চলাচল দেখা যাচ্ছে। আর রাস্তার উপর আপনার কিছু ফলের দোকান
দেখা যাচ্ছে। এছাড়া আপনার মার্কেটগুলো এখানে বন্ধই আছে। এই যে সর্বজন ও ভাই উঠে পিছে আছে সেই মাল এই হচ্ছে এখানের অবস্থা। আর আমি এখন ঢুকছি নিক্সন মার্কেটের ওদিকটায়। আর এটা হচ্ছে আপনার নিক্সন মার্কেট। এখানে দোকানপাট, মার্কেট সবকিছুই বন্ধ দেখাচ্ছে। আর সামনে হচ্ছে আপনার খুলনা রেলওয়ে স্টেশন। আর এখন আমি ভিডিও করছি এখানে নেই। আর এই ক্যামেরাটায় যে প্রবলেমটা আমার কাছে মনে হলো ওইটা হচ্ছে আপনার মোবাইলে এটা ওয়াইফাই কানেকশন দেওয়ার পর এখানে চার্জ দেখাচ্ছে ফুল, কিন্তু এখনই আমার ক্যামেরায় লো সিগন্যাল দিচ্ছে। আর যে কোনো সময় আপনার ক্যামেরাটা বন্ধ হয়ে যেতে পারে। ভিডিওটা এখানে অফ করতে চাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিন। ওকে, বাই।